মিন্টু দা কিছু বলো। আজ মাঝে সামনে একটা বুক আছে অনার কি করছে আমাকে জামাই আমি একটু সার বানাবো মানে গলিমলি ছোট তো। হ্যাঁ মানে কত ওয়ার্ড আছে এটা সেটআপটা? আর সবাই তো জানে ওটা ওয়ার্ড। এই সেটআপ দাদা মুড়ি ভাজা বাজে দিবে দাদা, মুড়ি ভাজা সুদূর পুরুলিয়া থেকে আগো তো মাইতি সাউন্ড ক্যাবিনেটটা কোথায়? ক্যাবিনেট এসকে পুরো ক্যাবিনেট সেন্টার দাদা। হয়ে যাবে अभी से माजे राखबे ना साइड राखबे ওই টেপটা মাছ চলো রে আর টেপ নাই গে না না টেপ তো ছুটি আরে বলা যেতে ওই ওদিকে নিবে ওদিকে এইদিকে না ওদিকে নাও ওদিকে টিটার উপর হে টিটার উপর নিয়ে নাও দুইটা দাঁত নাই লাগবে মিডিল দাঁত आज যেমন না বাজে সার দিয়ে না ভাই তখন তো তাপসের কাছে গেলে কাজ করবি। হ্যাঁ তখন বলতে ম্যানেজার আর এখন সার্ভে মারি বাধা করা হয়েছে। ওই খাটা করা ওই খেলে কে নিয়ে আজ গণপতি গণপতি বাপ্পা টেপ টাকা রয়েছে লে আমার কাছে একটা চলে ভালো করে মেরে দিবি ওখানে মেরে দিবি ওখানে মেরে দিবি ভরলা কোন গেল